15টা শুকর থাকে, তার খাবারের পয়সা কি এই মাছ দিতে পারে? হ্যাঁ হ্যাঁ, আরো বেশি দিতে, আরামসে দিয়ে দেবে, আরো আরামসে দিয়ে দেবে। তো আপনারা শুকরকে খাওয়ানো নিয়ে যারা চিন্তা করছেন, দাদা অনেক খরচ অনেক খরচ, অনেক কমেন্ট আসে, তাদের জন্য এই ভিডিওটা। কেন মাছের যা পয়সা বা মাছ যা এতে আর্নিং আপনাকে দেবে হারভেস্ট করে, সেটা কিন্তু এই শুকরের খাওয়াটা হয়ে যাবে। শুকরের খাওয়াটা পুরো ফ্রি হয়ে যাবে যদি মাছের পুকুর আপনাদের থাকে। তো গ্রাম অঞ্চলে যা আপনার মানে বিটা রেখেছে কটা হবে? বিটা আছে কটা আপনার? হ্যাঁ দেখুন কি হারে মাছ এই পুকুরে আছে। হ্যাঁ খাবার পেলে ওরা ন্যাচারাল খেতেই থাকে। এই দেখুন কিভাবে পুকুরে মাছ আছে, দেখুন এইটা পুকুরে। তো টোটাল কত মাছ আছে আপনার এই পুকুরে? এইবার দাদা একটু নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আজ আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনার সূর্যপুর, অর্থাৎ বারাইপুর থেকে নামখানাগামী যত ট্রেন যায় বা লক্ষ্মীগামী যত ট্রেন যায়, সূর্যপুর নামক স্টেশন। আর এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য, যারা একদম নতুন ফার্মার, অর্থাৎ যারা একদম নিউ কামার, যারা শুরু করতে চাইছে, যাদের পুঁজি কম, অর্থাৎ বাংলা একটা কথা আছে, পুঁজি কম তো বুঝি কম, যাদের একদম নমিনাল একটা ফান্ড নিয়ে শুরু করতে চাইছেন আর কিভাবে করবেন, বিশেষ করে আমার বাঁকুড়া পুরুলিয়া অধ্যুষিত ভাই বোনরা, এসটি সম্প্রদায়ের ভাই বোনরা অনেকেই আমাকে ফোন করেন, দাদা যে আমাদের ফান্ড কম, আমরা কিভাবে পিগারি করব। তো একজন রোল মডেল দেখাবো, একদম ছোট্ট ফান্ডের মধ্যে দিয়ে একদম সুন্দর একটা সেটআপ করেছেন, এবং সেই সেটআপটা আগামী দিনে একটা দৃষ্টান্ত তৈরি হতে চলেছে। কেন? কারণ তার পরিকল্পনা এবং পরিকল্পনা মাফিক চলা, সেটা কিন্তু দেখতে পাবো এই ভিডিওটা। আর যারা একদম লো বাজেটে পিক ফার্ম করতে চাইছেন, এই ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না। আর স্কিপ যদি করেন তাহলে কিন্তু অনেক তথ্য পাবেন না, কি করে কম বাজেটে করতে হয়, কি করে ফার্মিংয়ের মধ্যে রোটেশন নিয়ে আসতে হয়, খুব কম দিনে কি করে ফার্মে সাকসেস করতে হয়, এবং অল্প দিনের মধ্যে ফান্ডটা রোলিং করা যায় কি করে। অর্থাৎ আমরা বলি না, পিগারির ক্ষেত্রে মিনিমাম 1.5 থেকে 2 বছর একটা স্টেবল কন্ডিশনে ধৈর্য ধরার ক্ষমতা রাখতে হবে, তারপর আর্নিং আসবে। কিন্তু আমি এটা দেখাবো 6 মাসের মধ্যে আর্নিং আসছে কি করে। তার জন্য কিন্তু ভিডিওটা পরিষ্কার পুরোপুরি দেখতে হবে আপনাকে। তো এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে কিভাবে এই ফার্মার তার ছোট্ট সেটআপটাকে সাজিয়েছে, এবং এই সেটআপের মধ্যে কি আছে যেটা 6 মাস অন্তর তাকে রোলিং বা ফান্ড রিফান্ড করছে, অর্থাৎ তাকে আয়ের জায়গা দিচ্ছে। তো সেটাই দেখবো। তো চলুন কন্টিনিউ করা যায় ভিডিওটা। তো আমি পেয়েছি আমার সঙ্গে ফার্মার ভাই। দাদা আপনার পরিচয়টা যদি একটু দিতেন ভালো হতো। আমার নাম প্রবীর সিংহ। প্রবীর সিংহ। এই জায়গাটার নাম কি? এটা তেওরহাট। তেওরহাট মানে এটা সূর্যপুরের এতে, তাই তো? তো কতদিন হলো ফার্মটা শুরু করেছেন? এই 4 মাস। 4 মাস। এটা কতটা জায়গার উপর ফার্মটা আছে? এটা 5 বিঘা জায়গার উপর। 5 বিঘা জায়গার জন্য। আমি যেটা বলতে চাইছিলাম, ভদ্রলোক অনেক পরিশ্রমী এবং একটা সুন্দর বাগান বাড়ি করে রেখেছে। আমি দাদাকে এই সাইডটা একটু দেখাতে বলবো যে কিভাবে পেয়ারা বাগান করে রেখেছে। ওপাশে আছে শসা গাছ, এপাশে ফার্ম, এবং পাশে একটা পুকুর। তো পুকুরটা আমরা দেখাচ্ছি কি করে 6 মাসের মধ্যে রোটেশন নিয়ে আসা যায়, সেটাই দেখাবো। আগে আমরা ফার্মটা দেখে নিই, কন্টিনিউ ভিডিওর সাথে থাকুন। আর দাদা একটু ভিতরে আসুন। তো এটা হচ্ছে দাদার ফার্ম, এবং খুব কম বাজেটে। কারণ এই যে ওপরে এই ছাউনিটা আছে, এটা কি দিয়ে বানিয়েছেন? এটা টেক্সচার করে ওই আপনার ভিনাইল দিয়েছি।
ভিনাইল দিয়েছেন, ভিনাইল দিয়ে আর উপরে খড় দিয়ে দিয়েছি। ভিনাইল দিয়ে তার উপর খড়। খড়। এটা কত খরচ আর পড়েছে? ভিনাইলের নিচে আপনার ইয়ে আছে, আপনার ভিনাইলের নিচে কি আছে? টোল, যেটা আপনার হোগলা বলে। হোগলা দেওয়া আছে, তাহলে নিচে হোগলা, তার উপরে ভিনাইল, তার উপরে খড়, খড়। এবং খুব কম খরচে একটা ফার্ম করেছেন। আর এইটুকু ইটের গাঁথনি, নিচটা মেঝেটা, তাই তো? মেঝেটা এইটা। আর এখানে দরজা ঢোকার মুখটা, আর হ্যাঁ। বাদ বাকিটা বাঁশ। হ্যাঁ, বাদ বাকিটা বাঁশ। কিরকম খরচ পড়েছে? তাও ধরে নিন লাখখানিক টাকা হবে না? লাখখানি টাকা খরচ পড়েছে হ্যাঁ। টোটাল? হ্যাঁ, টোটাল। তাহলে 1 লাখের লেবার মধ্যে খরচা সব কতগুলো মালের ক্যাপাসিটি আছে? কতগুলো? এই এখন তো আপাতত আপনার আছে 9টা। 9টা? ওটা 10-15টা মালের ক্যাপাসিটি হ্যাঁ, আছে। capacity তো ফার্মটা খুলুন একটু দেখি তাহলে, আসুন। তো এখানে দেখবো দাদা কিছু ব্রিড রেখেছে, যেগুলো এখন খেয়ে দিয়ে ঘুমাচ্ছে আর কি। তো ভিতরে ঢুকে আসুন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইটার মধ্যে দেখুন, এইটা দেখাই আপনাকে। এখানে কি কি আছে দাদা? এখানে 3টে ছেলে শুয়োর আছে, আর 3টে মেয়ে শুয়োর আছে। মানে এখানে 6 পিস আছে। হ্যাঁ। এগুলো সব গিল্ড মাল আমাদের পরিভাষায়, মোটামুটি 35 থেকে 40 কিলো ওয়েটের মাল আছে, তাই তো? হ্যাঁ, এই 4 মাসের কাছাকাছি বয়স। 4 মাসের কাছাকাছি। 4 মাসের কাছাকাছি বয়স। তো এখন সুস্থ স্বাভাবিক আছে এরা। আগামী দিনে ইনি মা তৈরি করবেন। আর 2টো খাসি আছে, সেটাও একটা, ওই যখন ওরা হিটে চলে আসবে তখন ওই 2টো খাসিকেও কিন্তু মার্কেটিং করতে পারবেন, বিক্রি করে দিতে পারবেন। আচ্ছা, এ পাশে আছে একটা ফিমেল। ফিমেল। এই যে দেখুন, এটা এর চাষি ভাই এখানে সাঞ্চি শাক রেখেছে। সাঞ্চি শাক খায় তো? হ্যাঁ, হ্যাঁ। দেখি দিয়ে দেখা যাক। আয়, দেখুন কি পরিমাণ এরা মানে শাকটাকে ভালোবাসে। দেখাতে বলবো দাদাকে। দেখুন, এটা খায় তো শাক? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এদেরকে দিয়ে দেখি। এই দেখুন মানে কি পরিমাণ স্পিডে খাচ্ছে। হ্যাঁ, এবং খুব ভালোবাসে, সাঞ্চি শাকও খায়। তো আপনারা যারা আছেন, যারা কলমি শাক, সাঞ্চি শাক এরকম বাড়ির শাক দিতে চাইছেন, সাধারণত দুপুর টাইমটা দেবেন। সকালবেলা একবার ঘর ধোয়ানোর পরে, ধরুন 7টা-8টার দিকে আপনি ঘর ধুয়ে দিলেন, 7টা থেকে 8টা, 8টা সাড়ে 8টার মধ্যে খাবারটা প্রোভাইড করে দিলেন। দুপুর 12টা-1টার মধ্যে ঘর ধোয়ানোর পরে যদি এই শাকটা দেন, খুব বেটার হয়। আবার বিকেলে খাবার দেবেন। আর বাচ্চার ক্ষেত্রে আমরা 3টে টাইম খাবার দিই। 7-8টার দিকে একবার দেওয়া হয়, দুপুরের দিকে একবার দেওয়া হয়, আবার বিকেলে 4টের দিকে একবার দেওয়া হয়। যখন সেটা সেমি অ্যাডাল্ট হবে, ধীরে ধীরে আমরা কিন্তু এই প্রসেসটা 3বারই থাকবে। কিন্তু দুপুরের যে রেডি ফিডটা আমরা দিতাম বা প্রসেসিং ফিডটা দিতাম, সেটা কিন্তু একটু অ্যাভয়েড করব। সেটা একটু অন্যরকম খাওয়ার। কি এই ভদ্রলোক যিনি যেটা দেখলাম, মানে ঘাস বা সাঞ্চি শাক বা আপনার কলমি শাক, এই জাতীয় খাবারটা দেওয়া যায়। এপাশে এসে দেখবো, এটা একটা মা আছে, তাই তো নাকি? না, এটা বোর আছে একটা। এই পাশে মা আছে, তো মাটা দেখাবো। এই দেখুন, এটা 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 কত বয়স? এটা হচ্ছে 8 মাস। 8 মাস। আচ্ছা, এটা কি প্রেগনেন্সি আছে নাকি ক্রস হয়েছে? প্রেগনেন্সি আছে না? আচ্ছা আচ্ছা, এর বডি ওয়েট কত হবে? কত হবে ওই তখন নিয়ে এসেছিলাম 60-65 কেজির মতো। 60-65 কিলো, তাই তো? 60 থেকে 65 কিলো। এখন একটু বেড়েছে। এখন ওই 80 কিলোর কাছাকাছি হবে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 80 কিলোতে ইনি ক্রস করিয়েছেন। আর এটা প্রেগনেন্সি পিরিয়ডে আছে। আর এই পাশে একটা বোর আছে। তো ছোট্ট সেটআপ আমি টোটালি দেখাবো এই পর্যন্ত, যে দাদা সীমানা। ঘরটার লং কতটা আছে আপনার? লংটা 21 ফুট আর 20 ফুট আছে। 21/20। তাহলে 21/20 ইনি ঘর করে রেখেছেন, এবং এমন ভাবে করেছেন মানে এইভাবে যদি করে যান, হ্যাঁ, এই মধ্যখানে প্রায় 4 ফুট, 3.5 ফুট, 3.5 ফুট লেন্থ রেখে এইভাবে ঘর পর এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এই 20 ফুট চওড়ায় সেম সিস্টেমে, তাই তো? এবং খুব কম বাজেটে এই ঘরটা করা যায়। কারণ এই দেখতে পাচ্ছেন বাঁশ, তার জালি এইগুলো দিয়ে করেছেন, আর এখানে ইটের প্লেয়ার গুলো কেটে কেটে দিয়েছে। এবার আমি একটা মজার জিনিস দেখাবো, যেটা ভিডিওর প্রথমে ইন্ট্রোতে বলেছিলাম, যে 6 মাসের মধ্যে রোটেশন নিয়ে আসা। ছোট্ট ফার্ম এবং ফার্মার। টোটাল দাদা কত খরচ হয়েছে? টোটাল খরচ হয়েছে
মানে বাচ্চা এই পর্যন্ত হ্যাঁ। এনে কিরকম খরচ হয়েছে আপনার ফার্স্ট টাইম? 1.5 লাখ টাকা মতো 1.5 লাখ পড়েছে না? টাকা, 1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকা পড়েছে না বেশি পড়েছে? না, 1.5 লাখ টাকা খরচ। আর এই যে খাবার আপনি খাওয়ান, কি কি খাওয়ান? আমি খাওয়াই সাঞ্চে শাক, হ্যাঁ, তারপর খুদের ভাতের সঙ্গে কুড়ো দিয়ে ম্যাশ দিয়ে সব মিশিয়ে খাওয়ানো হয়। খাওয়ান। আর তারপরে পেয়ারা আছে, পেয়ারাও খাওয়ান? হ্যাঁ, বিভিন্ন রকম ফলমূল, এগুলো দাগি এইসব খাইয়ে। তাতে মাসে আপনার এই কটা মালে খরচ কেমন পড়ছে? মাসে খরচ খুব একটা বেশি পড়ে না। খুব একটা বেশি পড়ে না। তা আপনি এই পর্যন্ত যা আছেন খুব একটা কি সমস্যায় ভুগছেন? না, খুব একটা সমস্যা না। নেই, মানে শুকর পালনে খুব বেশি ঝামেলা নেই না মনে না, হচ্ছে। খুব বেশি ঝামেলা নেই, ও তো দিলেই ওরা খায়। দিলে আর শুধু খায়, ঘরটা পরিষ্কার রাখতে হবে, ঘরটা পরিষ্কার রাখতে হবে। মশামাছি না ঢুকে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ঠিক। একটা প্রান্তিক খামারি যেটা একদম ফাঁকা মাঠের মধ্যেই ফার্মটা করেছে। তো চলুন আমরা যেটা রোটেশন আনতে চাইছি, যেভাবে আপনারা করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তো চলুন চলা যাক সেই ভিডিওর সেই পর্বেতে। আমার দেখার কারণ এই যে পাশে পুকুরটা দেখতে পাচ্ছেন, প্রায় 1.5 বিঘা পুকুর। ফার্মার কি করেছে, ওই যে ছোট ফার্ম করেছে যেখানে 10টার মতো মাল আছে, তার আউটলেটটা কিন্তু এই পুকুরে পড়ছে। যার পলার ফলে এই পুকুরের মাছটা কিন্তু মূলত রূপচাঁদ। কি কি মাছ আছে আপনার? রূপচাঁদ আছে, হ্যাঁ, মনোপ্রিয়া আছে, মনোপিয়া আছে, তারপর রুই কাতলা মৃগেল আছে। রুই কাতলা মৃগেল আছে। এটা সম্পূর্ণ কি ওই পিগারির আউটলেট খেয়ে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আউটলেট খেয়ে হচ্ছে, কোনো রকম খাবার দিতে হয় না না? না, কোনো রকম খাওয়া তাতে কি মাছের কোনো অসুখ বা ভেসে ওঠা বা এরকম কিছু হয়েছে? না না না। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এই এই যে পাশে যেটা আছে পেয়ারা বাগান, আপনার পেয়ারাও দিলে নাকি এখানকার মাছ খাচ্ছে। তো পেয়ারাতে একটু দিয়ে দেখাবো কি হারে মাছ খাচ্ছে। দাদা একটু ক্যামেরাটা ক্লোজ সার্কেলে নিয়ে আসুন, এদিকে আসুন। দাদা একটু পেয়ারা দিচ্ছে, দেখে নিন যে কিভাবে মাছ খায় আর দাদার পুকুরে কতটা মাছ আছে। একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়ে দিন, দিন না দিন না। তো আমি যেটুকু দেখানোর ব্যাপার, এই দেখুন কি করে খাচ্ছে, দেখুন মাছ ওরা তেগে আছে, মানে কিভাবে খাবে। হ্যাঁ, দেখুন কি হারে মাছ এই পুকুরে আছে। হ্যাঁ, খাবার পেলে ওরা ন্যাচারাল খেতেই থাকে। এই দেখুন কিভাবে পুকুরে মাছ আছে, দেখুন এইটা পুকুরে। তো টোটাল কত মাছ আছে আপনার এই পুকুরে? এইবার দাদা একটু এখান থেকে ধরুন, হ্যাঁ, কত মাছ আছে মনে হয়? টোটাল মাছ ধরুন এই কিলো 5-এর মতো রূপচাঁদ ছেড়েছিলাম। 5 কিলো রূপচাঁদ, হ্যাঁ। ছোট ছোট যখন ছিল। কত লাইনের মাছ ছেড়েছিলেন? ওই ধরুন 500-600। 500-600 কিলোতে আসবে। কিলোতে আসবে। তাহলে 5 কিলো ছাড়লে প্রায় 2500, 2500, 3000 কাছে 2500 মাছ আছে। হ্যাঁ হ্যাঁ। আর আদার্স মাছ? আদার্স মাছ ওরকম সব মিলে 5-6 কেজির মতো ছাড়া আছে। আরো 6 কিলো। তাহলে মোটামুটি এখানে এই পুকুরটায় মোটামুটি মনোপ্রিয়া ছাড়া আছে। মনোপ্রিয়া কত ছাড়া আছে? মনোপ্রিয়া ওই গুড়ি 30 কেজির মতো ছাড়া আছে। 30 কিলোর মতো? 30 কেজি মানে বড় সাইজের, ওটা বড়, হ্যাঁ, 20 কিলো বাটা আছে। তাহলে টোটাল মিলিয়ে আপনার কত মাছ এখন বর্তমানে আছে? 1 কুইন্টাল মাছ এই 1.5 বিঘা জায়গার উপর আপনি ছেড়েছেন ছোট অবস্থায়। কতদিন আগে ছেড়েছিলেন? এই 8 মাস 9 মাস হবে। 8 মাস আগে, 8-9 মাস আগে। তো এখন মাছের সাইজ কেমন এসছে? দেখুন এই ফার্মটা করার আগে তো সেরকম খাবার দিতে পারিনি। ফার্মটা করার পরে এই এদের লিটারটা খেয়ে এরা একটু গ্রোথে এসেছে দেখছি। মানে এই শুকরের যে আউটলেটটা, এটা খেয়ে এটা গ্রোথ এসেছে। তার আগে এত গ্রোথ ছিল না। এখন কেমন সাইজ? খাবার দিয়েছি এর আগে, হ্যাঁ, কিন্তু সেরকম গ্রোথ ছিল না। এটা দিলে আর মানে খাবার লাগে না? না, এটা দিলে আর খাবার লাগছে না। বন্ধুরা, যারা আপনারা পিগ ফার্ম করতে চাইছেন, যাদের মাঠের মধ্যে যদি জায়গা থাকে, এরকম 1.5 থেকে 2 বিঘা যদি পুকুর করতে পারে, আমি আপনাদের কথা দিচ্ছি মোটামুটি ভাবে প্রত্যেক 3 মাস অন্তর আপনার মাছ রোটেশন হবে। 6 মাসের মধ্যে 2টো চালান হবে। বছরে 3 থেকে 4 বার আপনার মাছ হারভেস্ট করতে পারবেন। এখন মাছের যা সাইজ আছে, কিরকম সাইজ এসছে? রূপচাঁদ গুলো কত 800-700 এরকম 700-800 এসছে। তাহলে আপনারা চিন্তা করুন, প্রায় 5000 মাছ আছে। 700-800 যদি মাছের ওয়েট আছে, তাহলে কত পরিমাণ মাছ এখানে আছে। রুই কাতলা গুলো এভারেজ কত ওয়েট এসছে? রুই কাতলা বড় বড় আছে। বড় বড় আছে।
মোটামুটি কিলোর কাছাকাছি হবে? রুই কাতলা গুলো 1 বছরের মতো বয়স হয়ে গেছে ওদের। ওদের আগে বয়স হ্যাঁ, হয়ে হ্যাঁ, গেছে। বড় বড় তো আছে। আপনি এটা বলতে পারবেন যে খাওয়া দেওয়ার পরে মানে এই শুকরের আউটলেট পড়ার পরে মাছের কি গ্রোথ বেড়েছে? হ্যাঁ, অবশ্যই হয়েছে। অবশ্যই হ্যাঁ, বেড়েছে। হ্যাঁ, তো যারা গ্রাম অঞ্চলের ফার্মার তাদের জন্য এই ভিডিওটা করা। আপনারা মোটামুটি 3 থেকে 4 মাসের মধ্যে রোটেশন আনতে পারবেন। স্বাভাবিকভাবে পিগারিতে আমরা বলে থাকি যে মোটিমাম দাদা 1 বছর আপনাদেরকে ধৈর্য ধরে আসতে হবে, ফিডব্যাকটা মানে ক্যাশটা রোলিং করার ক্ষেত্রে বা আপনার ইনকাম চালু হওয়ার ক্ষেত্রে। কিন্তু যদি পুকুর থাকে মোটামুটি 6 মাসে ইনকাম চালু হয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই অবশ্যই হবে। অবশ্যই হবে। আর যদি পিগারির ক্ষেত্রে পুকুর থাকে আপনার কি সাজেশন হবে? যদি কেউ পিগারি করে হ্যাঁ, তার সঙ্গে পুকুরটা কতটা যুক্তিযুক্ত হবে? খুবই ভালো হবে। খুবই ভালো হবে। কেননা এদের লিটারটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এটা লিটার না নিয়ে না, এদের লিটারটা একটু গন্ধ হবে, হ্যাঁ কোন জায়গায় রাখলে হ্যাঁ তা অনেক রকম সমস্যা হতে পারে। ওই জন্য এটা পুকুর থাকলে কি হয়, ওই পুরো মালটা পুকুরে চলে গেলে মাছেও খেয়ে নিল, আপনার কোনো ঝামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর বছরে মনে হয় 1-2 বার আপনার একটা পয়সাও চলে আসে, হ্যাঁ, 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 যাতে পিগারিটাকে সাপোর্ট দিতে পারে। সাপোর্ট দিতে হয়। মানে 6 মাস অন্তর যদি আপনি হারভেস্ট করেন বছরে 2 বার কিন্তু এই পিগারি আচ্ছা আমার মনে হয় যদি 10টা থেকে 15টা শুকর থাকে তার খাবারের পয়সা কি এই মাছ দিতে পারে? হ্যাঁ, হ্যাঁ, আরো বেশি দিতে আরামসে দিয়ে দেবে। আরো আরামসে দিয়ে দেবে। তো আপনারা শুকরকে খাওয়ানো নিয়ে যারা চিন্তা করছেন দাদা অনেক খরচ অনেক খরচ, অনেক কমেন্ট আসে, তাদের জন্য এই ভিডিওটা। কেন মাছের যা পয়সা বা মাছ যা এতে আর্নিং আপনাকে দেবে হারভেস্ট করে, সেটা কিন্তু এই শুকরের খাওয়াটা হয়ে যাবে। শুকরের খাওয়াটা পুরো ফ্রি হয়ে যাবে যদি মাছের পুকুর আপনাদের থাকে। তো গ্রাম অঞ্চলে যারা চাষ করবেন নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা এগিয়ে চলেন, সঙ্গে পুকুর রাখুন পিগারির সাথে। তো আপনাদের সেটআপও কিন্তু রানিং হবে এবং ভালো জায়গা তৈরি করবে। দাদা খুব সুন্দর তথ্য দিলেন আমাদেরকে। এত সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন। ঠিক আছে।